তার যে বাজেট সে বাজেটের মধ্যে কোনোভাবেই আসলে একটি আপডেট কনফিগার মিলানো যাচ্ছিল না। সেখানে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই মনের দিক থেকে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। আমার পাশে যে ক্যাসিংটি আপনারা দেখছেন এটি কিন্তু আসলে ক্যাসিং না, এবং এই ক্যাসিংটি দেখে হয়তো বা আপনাদের মনে হবে যে এই পিসিটার প্রাইস কত হতে পারে, 7,000, 8,000, 10,000 বা 12,000। কিন্তু আপনারা কি ইমাজিন করতে পারেন যে এই কম্পিউটারটির দাম হলো 33,000 টাকা। কেন 33,000 টাকা সে বিষয়ে অবশ্যই বিস্তারিত কথা বলবো, তবে তার আগে চলুন জেনে নেওয়া যাক খুদে বার্তা পাঠানো একটি ভিডিও চিত্র মাসুদুর রহমান ভাইয়ের, এবং তিনি মৌলভীবাজার থেকে আসলে এই ভিডিওটি পাঠিয়েছে এবং তার রিকোয়েস্ট ছিল যে তার কনফিগারের ভিডিওটি যেন করা হয়। তাকে সম্মান জানিয়েই আজকের ভিডিওটি করা। আসসালামু আলাইকুম। বৈধভাবে উপার্জনকারী ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু। আমরা আশা করব আপনার ব্যবসার উপর আপনি বৈধভাবে উপার্জন করে আপনার পরিবার পরিজনকে অন্নদান করুন, আর প্রত্যেকের প্রত্যাশিত বস্তু সার্ভিস করে আপনি ব্যবসায়ীদের মধ্যে খ্যাতিমান ব্যবসায়ীতে পরিণত হন। ভিউয়ার্স, তাহলে আসলে বলা যাক যে এই কনফিগারটির প্রাইস কেন এত বেশি। প্রথমেই ভাই আমাকে একটি কথা বলেছিল যে এই কনফিগার, সে একটি কনফিগার দিয়েছিল, সেখানে তার যে বাজেট সে বাজেটের মধ্যে কোনোভাবেই আসলে একটি আপডেট কনফিগার মিলানো যাচ্ছিল না। সেখানে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর ছিল, H410 মাদারবোর্ড ছিল, 8GB র্যাম ছিল, এবং টোটালি SSD কার্ড সহ SSD 120GB ছিল। প্রথমে তিনি 240GB SSD নেওয়ার কথা চিন্তা করেছিল, বা একটি গেমিং ক্যাসিং নেওয়ার চিন্তা করেছিল। পাওয়ার সাপ্লাইটা ভালো মানেরই আছে। টোটাল কনফিগারটি যদি আসলে তার মনের মতো হওয়ার জন্য আরও এখানে 3 থেকে 4,000 টাকা এক্সট্রা অ্যাড করতে হতো, কিন্তু তার কাছে এখন কোনোভাবেই 33,000 টাকার বেশি ছিল না। সেই কারণে এখানে কিন্তু ক্যাসিংয়ের জন্য খুব বেশি ইনভেস্ট সে করতে পারেনি। ক্যাসিংয়ের জন্য কিন্তু কম্পিউটারের পারফরমেন্সে খুব বেশি যে প্রভাব পড়ে তা কিন্তু না। যারা এক্সট্রা অর্ডিনারি গেমার তাদের জন্য আলাদা বিষয়, কিন্তু আসলে ক্যাসিং আপনাকে যখন দেখা যায় যে একটি কম্পিউটারের 8টি পার্টস আপনি কোথায় স্যাক্রিফাইস করবেন, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে ক্যাসিংয়ের দিকে নজর দিতে হবে যে আসলে ক্যাসিংয়ের উপরে স্যাক্রিফাইসটি করি। তিনিও সেটি করেছে, ক্যাসিংটি 8GB না নিয়ে সে একটি ক্যাসিং নিয়েছে, স্ট্যান্ডার্ড মানের একটি ক্যাসিং সে নিয়েছে। এখানে ইন্টেল কোর i5 10 জেনারেশন প্রসেসরের প্রাইস আপনারা জানেন 17,500 থেকে 17,800 টাকা, 18,000-এর কাছাকাছি। আবার এখানে যে H410 মাদারবোর্ড, সে মাদারবোর্ডের প্রাইসও 8,000-এর কাছাকাছি। প্রসেসরে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে 3 বছর, এবং প্রসেসরটা কিন্তু এটা ছিল। এই প্রসেসরটি কিন্তু আমি খুলে লাগিয়েছি। এই প্রসেসরটি কিন্তু ইনটেক্ট এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন কিন্তু ভিতরে কোনো প্রসেসর নেই। অনেকে অবশ্যই খোলা প্রসেসর বিক্রি করে, সেগুলোতে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। যাই হোক, আমি একটি কথা বলতে যাই, কনফিগারটি কিন্তু ভালো হয়েছে। জাস্ট ক্যাসিং দেখে অনেকে মনে করতে পারে যে আসলে এত টাকা দাম, কিন্তু আপনি দেখেন 17-18,000 টাকা যদি আপনার প্রসেসর হয়, 7-8,000 টাকা যদি মাদারবোর্ড হয়, মাদারবোর্ড প্রসেসরে কিন্তু প্রায় 26,000-এর কাছে চলে গেল। এবার র্যাম যদি 8GB হয় কমপক্ষে 4,000 টাকা, তাহলে কি প্রায় 30,000 টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে খেয়ে ফেলেছে। এখন আপনি বাকি 3 থেকে 4,000 টাকা যে বাজেট আছে সেইটি কিভাবে কভার করবেন? তারপরে সেখানে কিন্তু 120GB SSD কার্ড ধরা হয়েছে, পাওয়ার সাপ্লাই এটি রাখা হয়েছে, এবং একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, এবং ক্যাসিং এটি রাখা হয়েছে। টোটালি তার প্যাকেজটি পড়েছে 33,000 টাকা। আমি চেষ্টা করেছি আসলে তাকে খুশি করার জন্য যতটুকু পরিমাণ ডিসকাউন্ট দেওয়া যায় ততটুকু পরিমাণ কম রেখেই প্রোডাক্টটি তার জন্য আমি বিল করেছি। আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যদি 10,000 থেকে 15,000 টাকার মধ্যে আপনার অ্যামাউন্ট হয়, আপনাকে 1,020 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি সেটি 25,000 টাকার মধ্যে হয় অ্যামাউন্ট, আপনাকে 2,040 টাকা অ্যাডভান্স করতে হবে। 30,000 থেকে 40,000-এর মধ্যে হলে 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে। কেন অ্যাডভান্স করতে হয় একটু দেখেন। এই যে প্রসেসরটি, এটি কিন্তু একটি ইনটেক্ট প্রসেসর। এই প্রসেসরটিতে 3 বছরের ওয়ারেন্টি আছে।
এখন একটি ইনটেক প্রসেসর খোলা যখন হয়, আবার এই যে মাদারবোর্ডটি দেখছেন এটি কিন্তু ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। হ্যাঁ, এই মাদারবোর্ডে যখন খোলা হয়, ক্যাসিংয়ের সাথে ফিট করা হয়, তখন কিন্তু পরবর্তীতে এটার পিছনে এটা যখন অন্য কেউ নিতে চাইবে তখন কিন্তু নিবে না। অর্থাৎ আপনারা কেউ যদি এমন মনে হয় যে একটা অর্ডার করলাম, অর্ডার করার পরে আমি চাইলাম যে ক্যান্সেল করে দিলাম, আসলে সেটি হয় না। কম্পিউটারের যদি প্রত্যেকটা পার্টস আলাদাভাবে কিন্তু একটি মাদারবোর্ডে ফিট করা হয়, তারপরে সেই মাদারবোর্ড ক্যাসিংয়ে ফিট করা হয়, পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন দেওয়া হয়, তারপরে না সফটওয়্যার দেওয়া হয়। সুতরাং সেই কারণেই আমরা কিন্তু অ্যাডভান্সটি রাখি। আশা করছি বুঝতে পেরেছেন, এবং এখন পর্যন্ত অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট পান নাই বা প্রতারণার শিকার হয়েছেন এমন কেউ হয়তো বা থাকবে না। যদি থাকে অবশ্যই আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন। আপনি যদি আসলে প্রমাণ দিতে পারেন যে আপনি টাকা দিয়েছেন কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই নাই, সেক্ষেত্রে আমরা জরিমানা সহ টাকা ফেরত দেব। ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি দীর্ঘ করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।